Oh,
চম্পকন রাজ প্রাসারে পূজারে মর্তের মাঝ হয়ে তুমি তোমার পূজার প্রচার করবে আর তোমার আশা পূর্ণ করে আমি পূজা দেব তাহলে এই মুহূর্তে নিজের উপর ভারণ পূজা রাজ প্রস্তুত হয়ে যাবে আজ তুই আমার জন্য কুশ পাঞ্জ দিয়ে মাগলে শিকার করবি আমার পূজার পূজার হবে ঘর ঘরে বাজি আজ আমার কি আনন্দ চন্দ্র ধর্মার পুষ্পায় পূজা দিয়ে আজ মাগলে শিকার করবে আর চন্দ্র নয় আমার যে তোর ছেলে না আমার চন্দ্রে পুত্র লাগিয়ে নি মাগলে শিকার করে যাবে না বলে সে তুমি যে করে ধর পূজা নেওয়ার জন্য প্রস্তুত আর তুই করিস চাঁদের সঙ্গে গল্প ওই বলছিস
জোর করে চরের কাছ থেকে পূজা আদায় করতে চাই না। চাঁদ করে তোর ভাই পুষ্পাঞ্জলি দিয়ে তোকে দেবী বলে কোরি নমস্কার। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। তোমার কেমন করে তোমরা তোমার ভাই
ধরেন ওরে বসে কি না তুই দেখ না আমাকে কি রাজা চন্দ্রধর চিনতে পারবে না তুই না দিদি আর কেউ চিনতে পারবে না তবে যাই আমি সেই রাজার পুষ্পদাবি হ্যাঁ দিদি আরে বাজিল রে কুমির তালে
আদিরাজ মহারাজ চন্দ্রহার রাজা হয়ে এমন আমি কিছুই বুঝতে পারছি না। আমি তোমায় বলছি যাও, এই মুহূর্তে তুমি তোমার মনন্ত পাত্রের বেলায় মারণ করে দিই, তুমি তাকে স্বামিত্র গ্রহণ করবে। যাও যাও বলে যাও। বেশ আমি চলে যাচ্ছি রাজা, আমি এখানে থাকবো না দাদা, আমি চলে যাচ্ছি। কিন্তু একবার তোমাকে স্মরণ করে দিয়ে যাই, এই মালা আমি যাকে পরাবো না তার মনের মতো পাত্র খুঁজে পেয়েছিলাম। কিন্তু বেশ আমি পারিনি, আমি চলে যাচ্ছি রাজা। মহারাজ চন্দ্রধরের কাছ থেকে দুঃখ প্রকাশ করে কেউ কোনোদিনের জন্য চলে যায়নি। আর তুমি তোমার মনের ব্যথা দুঃখ প্রকাশ করে আজ আমার কাছ থেকে চলে যাচ্ছে পারি যায়। তুমি কথা বলবো আমি পারি যাই, তুমি আমার কাছে যা চাইবেন আমি রিক্ত হস্তে তোমায় দান করবো। তুমি তবে শোনো রাজা, আর আকাশের সূর্য রাজা তুমি যে আমার আরে তাই দেবো তোমার। তাই রাখি রাজা। সত্য
বেশ রাজা আমি চাই তোমারই গর্ভে আছে মহাকাল মন্ত্র ওই মহাকাল মন্ত্র আমি চাই রাজা আরিয়া এ তোমার স্পর্ধা তোমার মহাচন্দ্রা মহাপ্রাণ অন্ত তোমাকে প্রাণ করতে হবে स्थान करो मंत्र तुम्हारे हाथ যতদিন না দিবি মোর পাপ করে করবি না শিকার ততদিনই
আমার পুত্রদ্বয় এইভাবে দুলার মধ্যে শয়ন করে আছে।